হ্যাঁ খুবই গরম। এই পাতটাকে এখন ভাঙা করে ফেলতেছেন না? আচ্ছা আচ্ছা। ওই এখন টান দিলে আপনার নাম কি? আমার নাম হলো শ্রী সরজিৎ কর্মকার। শ্রী সরজিৎ কর্মকার। আচ্ছা কত আছে ফরিদপুর। আচ্ছা মুলাডলি ফরিদপুর। আচ্ছা আচ্ছা। কত বছর এটা করেন? ছোট থেকে ছোট মানে এটা কি পৈতৃক ব্যবসা? আপনার বাবাও করতো এটা? হ্যাঁ বাবা। আচ্ছা বাপ ঠাকুর দাদা সবাই। আচ্ছা আচ্ছা। সবাই সবাই ব্যবসা করে সংসার নির্ভর করে চলে। ওই কোনো রকম দিনপর চলে 500 600 700 800 পর্যন্ত নিলে এখন প্রতিদিন 500-600 টাকা হয়? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওই একটা কাজে ধরুন 30 টাকা 15 টাকা হয়তো যেটা কিনতে সারাদিন খাইতে হয়তো 500 600 আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা তো অনেক কঠিন কাজ। হ্যাঁ সারাদিন বাড়িতে হয় খালি। আচ্ছা কত কেজি পড়ে? তাহলে আপনার তো প্রচুর ক্যালোরি খরচ হয়। আপনার ডেইলি খাবার মেনু কি? ডেইলি কি খান? খাওয়ার কথা শুনলে তো না আপনি সকালে আজকে কি নাস্তা করেছেন? সকালে ধরুন মুড়ি খাই, আবার দেখা যাচ্ছে যে ভাত রান্নালে ভাত খেয়ে আসি, হয়তো আলু ভাতে কি মাছও কিনি। আচ্ছা সাধারণ খাবার খান? হ্যাঁ সাধারণ খাবার খান। হ্যাঁ। আর দুপুরে? দুপুরে ওই ডাল ভাত হয়, মানে যেমনটা হয়, মানে পয়সার কথা আইনে দেয়। আয় যদি ভালো হয় তাহলে ভালো খেলাম, আর যদি আয় ভালো নয় তাহলে খাইয়ে। তার মানে এই ভাত মাছই চলে, এক্সট্রা কোনো ফল ফ্রুট বা এইসব কিছু না? আর এই খাবার খেয়ে আপনি এইভাবে বাড়ি করেন সারাদিন, তারপরে জীবন চলতেছে? কি করা যায়? ছেলেপেলে লেখাপড়া শিখাচ্ছেন? হ্যাঁ
আচ্ছা আচ্ছা। পঞ্চাশটা 60 টাকা হয়তো বেশি, আর হাটের ভিতরে তো 20 টাকা 30 টাকা বেশি, ওরা 50 টাকা যায়। হ্যাঁ আবার 100 টাকা হয়তো একটা বিয়ারটা বেশি, আচ্ছা আচ্ছা। এখন হয়েছে নাকি? হ্যাঁ, মানে আপনি যদি লোহা দেন করছেন হ্যাঁ কম হবে। আচ্ছা, লোহা দিয়ে খরচ কত, লোহা না দিয়ে খরচ কত? এদের পাখির কাছে বানাতে গেলে আমরা দিলে করে 120 টাকা নিই, আর পাবলিক দিলে করে 70-80 টাকা নিই। আচ্ছা আচ্ছা। আমরা তার মানে আপনার আজুরাটা কত, 70 টাকা 80 টাকা এরকম? যখন বেশি বুঝলেন, হ্যাঁ 100 টাকা হয়তো বেশি, আর আগুনে দিয়ে হয়তো 70 টাকা। আচ্ছা। হুম এখনকার টাকা 300 টাকা করে দিচ্ছি, জিয়ারো মান দিচ্ছি। এবং আবার প্রতিটা বাড়ির থেকে কালকে বন্ধ। তারপরে দেখা যায় প্রতিটা বাড়ির থেকে আপনার ওই টিন দিচ্ছিল, যারা কর্মকর্তা কাজ করতো হ্যাঁ আমাদের এই আচ্ছা আমাদের কোনো না খাই দেয়। হ্যাঁ শুনুন, যাদের অর্থ আছে তাদের ব্যবসা আছে, যাদের অর্থ নেই তাদের ব্যবসা আছে। আচ্ছা যাদের অর্থ না, এখন আপনি কোন ডিপার্টমেন্টের আছে দেখুন, আল্লাহ আপনার আছে। আমি তো যার কই সামনাসামনি, এখন আপনি একটা প্রশাসনের লোক হতে পারে, হুম আমরা তো জানি না। হয়তো আপনি তদন্ত করতেছেন, ভালো মন্দ এরকম তো হতে পারে। আচ্ছা আচ্ছা। কিন্তু আমরা তো ধরুন অতটুকু বুঝতেছি না আপনি বলেন, মন থেকে বলেন, সমস্যা নেই। আপনার আমি ক্ষতি করব না কোনো। না। আমরা এরপরে নির্ভর, ছেলেগুলো আয় করে তাই তাই। লেখাপড়া শিখে চাকরি বাকরি শিখতে পারলে তো মনের আবেগ ডলানো হ্যাঁ বুঝলাম তো, বাকি ওয়াল কিছু নাকি টিনের ঘর। আমারটা দেও না কে? কাকা এই যে লাগ ডাল নাই তো, কাশি কমপ্লিট টাট লাগাতে হয়ে গেছে না? হয়ে গেছে। হ্যাঁ, এটা হয়ে গেছে। এখন এই নতুন একটা ডাট লাগাতে হবে না, আপাতত পুরানো ডাট দিয়ে হ্যাঁ এটা আর কি দেখালেন। দেখা। কাশির কি ইয়ে হয় না, এখন দিয়ে ধান কাটতে হবে। ধার কাটে দেওয়া, হ্যাঁ। ধার কি কাটাবে? হ্যাঁ, কাটাবো। আচ্ছা কাকা নাম লিখে আছে। এই সিলমোহর আমি বানাইছি। আচ্ছা আচ্ছা, এটা সিলমোহরও আছে? হ্যাঁ, এটা হলো আমার নাম। আচ্ছা আচ্ছা। ঘুরে গেলে ধরে এই নামটা থেকে যাবে। হ্যাঁ, এটা একটা ব্র্যান্ডিং হলো, ফাইন। হ্যাঁ? একটা সিল হলো নিজের আপনার কোম্পানির নাম। হ্যাঁ। হ্যাঁ অবশ্যই হবে। এখানে একটা সাইনবোর্ড লাগাই দিবেন, এখানে আপনার নাম দিয়ে, আপনার ছেলেদের নাম দিয়ে একটা কোম্পানির নাম দিবেন। নাম আমার ছিল তো, সেটা হারাই গেছে। আমার দেন, আমার সংবাদ খবর কাগজে দেওয়া আছে। তাই? আমার এখানে সাইনবোর্ড ছিল তো, এটা নিয়ে নে। কি খবর? ঠিক আছে? দেখুন
নেই বলে। হ্যাঁ গেছে গেছে 95 টাকা দিয়েছে, কিন্তু আপনার দুই কাছের দাম চাইছে নাকি 100 টাকা, আর ছোট দুটো চাইছে 50 টাকা। তো মাত্র 50 টাকা দেওয়া লাগবে হ্যাঁ নেন। পরিষদের আর কি একটা লাইসেন্স করা। আপনি তো তাহলে ব্যবসায়িক লাইসেন্সও আছে, আপনি তো ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী। আমি কি করবেন, করতে চাইলে কিন্তু অর্থনীতি নিয়ে লাইসেন্স করবো কি? অর্থ না করে লাইসেন্স চলবে। ভবিষ্যতে যে ছেলেপেলে আছে, হ্যাঁ এটা লাইসেন্স থাকলে ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য কি হয় কি না বলা যায়। সেটাই সেটাই। এই বাপ কাকা জায়গাতে সবাই ব্যবসায়ী করবে। হুম। এবার এটা ধারটা দিবেন না, হ্যাঁ এবার ধার বানাবেন। হ্যাঁ পাবলিক এই যে বিষয়ে আমি হাবি বানা করলে উন্নতি করতে পারলাম না, ওই গরিব মানুষের নাও গরিব মানুষের ওখানে আছে। বড় বড় কাছে যায়, বলুন কার কাছে গেলে যায় তো আপনি কাছে এই যে কাছে যায় না, র্যাব দিতে আসছে, বুঝছেন? আচ্ছা একটা কাঁচি বানাইতে ফুল কত সময় লাগে? 1 ঘন্টা যথেষ্ট না? তা তো লাগবে, 1 ঘন্টা তো লাগে। হুম। পুড়াইতে হয় আবার করতে হয়, এটাই সমস্যা। ধার কাটাতে পুরাতে একটা কাজের পাশে 14 বছর লাগে পুরাতো, আর নতুনটা বানাতে গেলে মেলা টাইম লাগে। পুরাতে একটা পুরাই দিয়ে গেলে 10-15 মিনিট আধা ঘন্টা পরে জোড়া বানাতে ধার কাটা যায়, হুম। কিন্তু এইগুলো আর কি পরিশ্রম বেশি লাগে। এই জিনিসটা আবার এই ধার কাটাতে হবে, এখনো তোমার কমপ্লিট হয়নি। কাছে কাছে বানাইছো মামা, কাছে বানাইছো কাছিরা যাবে নিকোরাটা যে একটা কাজ কেটে বানালাম করে যদি এই সেট করা এখন তো মেশিনেও বানায় এগুলা না? হ্যাঁ এখন আবার ওই চায়না কিছু আছে, মেশিনে নিয়ে আসে নাকি? আমরা মেশিন টেশিন আমাদের জায়গাও নেই, পয়সাও নেই, মেশিন কিনে আমাদের কোনো capacity নেই। সেটাই। হ্যাঁ যাদের আছে তাদের অর্থ তাদের একটা গান কি গাবো? হ্যাঁ গান গান, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। চলে গেলে আর আসে না, একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না। জীবন কালে বন্ধু মেলে
ভ্রমর তো বসে না রে দুই বন্ধু আর একবার আসে রে বন্ধু চলে গেলে আর আসে না জীবনের গোলা বিষে যারা করে ওই অবশেষে কপাল ঠুকে মরে তারা রে আরে জোয়ার ভাটায় চলে ফিরে জোয়ার ভাটায় চলে ফিরে সাগর কিন্তু শুকায় না রে বন্ধু আর একবার আসে রে চলে গেলে আর আসে না খুব সুন্দর। ভ্রমর বসে না নদীর জোয়ার চলে গেলে ফিরে পায় শ্রাবণে আর জৈবন জোয়ার একবার গেলে নাহি পায় জীবনে তোমার নাম লেখা দাও, নাম লেখা দাও, এই হিসাবে তুমি নামটা লেখায় দাও। না খুব সুন্দর তো, আপনার গলা সুন্দর। হ্যাঁ না কিন্তু এখন ধর সারাদিন ধরুন খাওয়ার পরিশ্রম একটু কম হয়েছে তারপর ধরুন একটু ঠান্ডা লাগছে এই জন্য একটু কণ্ঠটা একটু ইয়ে গেছে না আমারটা চলো, এই একবারে দুটি নামা দিবে, আমারটা ডলি দাও। তাহলে এটা আবার কাজে দেখানো যাবে। হইলো একবারে দুটি নামা দিবে না। মানুষের জীবনে বুঝছেন কষ্ট আর কষ্ট, কষ্ট ছাড়া সুখ আর বলা। হ্যাঁ হ্যাঁ, আমি ধর্মের কিছু জানি গরিব মানুষের কষ্ট বেশি। চিন্তা পাঠটা করি আচ্ছা এখন ধরুন গরিব মানুষ ওই ধর্মের পথে আসি জীবন কোনো রকম আসে নির্ভরের পর যে সৃষ্টিকর্তা দেখা যায় কোন পালে চালায় সেটাই। তার নামে পড়ে থাকি সেই মালিক হিসাবে আমার কি করার? এইবার কাশি ধার কাটতে আচ্ছা আচ্ছা, আষাঢ় শ্রাবণ মানে না কমন ছড়ো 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 ছড়েছে তোমাকে আমার মনে আষাঢ় শ্রাবণ মানে না কমন ছড়ো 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 ছড়েছে তোমাকে আমার মনে পড়েছে আলোর স্মৃতি দিন চলে যায় আধারের মনে জলে তারাই তারাই আলোর স্মৃতি দিন চলে যায় আধারের মনে জলে তারাই তারাই তোমাকে আমার মনে পড়েছে তোমাকে আমার মনে পড়েছে আষাঢ় শ্রাবণ মানে না কমন ঝড়ো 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 ঝরেছে তোমাকে আমার মনে পড়েছে তোমাকে আমার মনে পড়েছে দিও না কোনো কিছু দিও না আমায় যা কিছু দিয়া হবে পেলে গো তোমায় আর চোখের জলে মোহন মিশেছে তোমাকে আমার মনে পড়েছে আষাঢ় শ্রাবণ মানে না কমন ঝড়ো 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 ঝরেছে তোমাকে আমার মনে পড়েছে। এই গানটা কাকে উদ্দেশ্য করে? হ্যাঁ অবশ্যই নিজের ওয়াইফকে। ওয়াইফ সবাই, হ্যাঁ না না, অবশ্যই। শুধুমাত্র ওয়াইফকে। হ্যাঁ বাড়িওয়ালা মারা গেছে একজন তো আচ্ছা আচ্ছা দ্বিতীয়বার কাজ আর একটা করেছে। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ে করছেন? হ্যাঁ ভালো চেষ্টা আছে। হ্যাঁ ওই তো ওয়াইফ। হ্যাঁ আর এটা তো ওই ভারতের মিতালি মুখার্জি। হ্যাঁ আমি কি বলছি বুঝতে পারছেন?
আচ্ছা, আরেকটা গান শোনেন তাহলে, আরেকটা গান গায়, হ্যাঁ? হ্যাঁ হ্যাঁ? বাদল ছিঁড়ে বাড়ির গানে মন, ভাঙা গড়ার এই জীবনে। কাম শেষ, এখন ব্যায়াম করে না। আচ্ছা আমারটা দিই বসো। কান্নায় আছে বুকের পাড়ে সুর। এটা কি দিলেন? এটা কি? লবণ, লবণ। আচ্ছা হাসির পর কান্নায় আছে বুকের পাড়ে সুর। ভাঙা গলার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যাই যদি কেউ বাজে সবাই জন সবাই মুসাফির এ সংসারের মোহন মায়ায় হয়েছে যে বাকুল। কান্না জন্ম নিলে মরতে হবে, জন্ম নিলে মরতে হবে, হয় যদি মরণ। ভাঙা গড়ার এই ঠিক আছে, শেষ ফাইনাল। হ্যাঁ, কাছে ফাইনাল, আচ্ছা কাছে ফাইনাল। আমার কত করে রাখবো গুড, ওয়েট ওয়েট, আমার একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন, না, একটু উপর থেকে নিচ পর্যন্ত নেই। কাছের ধারটা কি দেখা যায়? হ্যাঁ শাবাশ। আপনি বলার থাকে কিছু বলেন, তাহলে আমি এখন বিদায় নেই নাকি? এখন এইদিকে তাকান, এদিকে তাকান, একটা সুন্দর করে হাসি দিয়ে বিদায় দেন। ভালো থাকেন। ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ।